আমাদের কেনই বা হয়েছিল পরিচয়? আমাদের বোধহয় পরিচিত হওয়াটাই ছিল মস্ত বড় ভুল। অপরিচিত হয়েই না হয় রয়ে যেতাম এ জন্মে। আমি কেনই বা শুনেছিলাম তোমার সুমধুর কণ্ঠের শিলালিপি সুর, আর এত মেঘমালার ভিড়ে কেনই বা মিশেছিলাম দুজনে দুজনায়। তবে কি সবই স্বপ্ন ছিল, আর একেবারেই হারিয়ে ফেললাম তোমায়? আমি হারিয়ে যেতে চাই সাদা কাফনের ভাঁজে, কেউ যেন খুঁজে না পায় শত লাশের মাঝে। আমি বেঁচে থাকতেই যে মূল্য দিতে পারলো না, সে যেন আমার লাশের পাশে না কাঁদে। আমি মরে গেলে আমার মুখ থেকে কাফন সরিয়ে মন ভরে একবার দেখে নিও। বেঁচে থাকতেই যত কাঁদিয়েছো, তবুও শেষবারের মতো আমায় কাছে নিও। কাজল কালো চোখের কোন এক লাবণ্যময় শ্যামবর্ণের মেয়ে আমাকে ধ্বংস করেছে। এক পাগল হাওয়ার বাদল দিনে সে আমার চোখের দিকে তাকিয়ে বলেছিল, তার চোখে সৃষ্টির সেরা পুরুষ নাকি আমি। তার কথা মনে হলে মনের মধ্যে ক্রমশ জমে ওঠে মেঘ, স্মৃতির বিদ্যুৎ চমকে ওঠে ঝড়ো হাওয়া। সেই কাজল চোখের মেয়ে আমার আত্মাকে খুন করেছে। কষ্ট বলতে নষ্ট হওয়ার লাগে। ভালো থাকার লেগা ছাইরা গেলা, এইদিকে দুঃখ পাইলাম আমি। সারা জীবন দোয়া করি ভালো থাইকো তুমি। নারীর সঙ্গ ছেড়েছেন যিনি, কবি না আমি বলতাছি মহাপুরুষ তিনি।